হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো কিভাবে আপনারা ইঞ্জিল সম্পর্কে জানতে পারেন এবং ইঞ্জিলের আশেপাশে যে ম্যাটেরিয়ালসগুলো আছে এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে আসি। তো বন্ধুরা, আপনারা এই ইঞ্জিল সম্পর্কে জানতে হলে আপনাদের ইঞ্জিল তো গাড়ির সামনে থাকে, এটা সবাই আসলে জানেন। তো এই সামনে যে বোনারটা আছে, এই বোনারটা এটা আপনাকে প্রথমত খুলতে হবে। তো এখানে এখানে খুলতে এখানে একটা লক লক আছে এখানে। তো এই লকটা খোলার জন্য আপনাকে দেখেন গাড়ির ভিতরে যেতে হবে। গাড়ির ভিতরে দেখেন এই যে দরজাটা খুললাম। খোলার পরে দেখেন এই যে দরজাটা খোলার পরে এই দেখেন এই দেখেন এই যেটা এরকম করে টান দিবেন, ঠিক আছে। দেখেন এই যে এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে। ওই দেখেন বোনারটা খুলে গেছে, ঠিক আছে। এখানে দিয়ে টান দিলে ওখানে ওটা খুলে যাবে, ঠিক আছে। তো চলুন, ঠিক আছে। এই যে দেখেন আগে আগে কিন্তু এটা এটা খোলা ছিল না। দেখেন এই যে এখান দিয়ে হাত দিবেন, ঠিক আছে। এই যে এখানে আপনি এই আঙ্গুলটা দিয়ে খুলতে হবে, এই আঙ্গুলটা দিয়ে এটা বাজার, এই আঙ্গুলটা দিয়ে খুলে এমনি একটু ধাক্কা দিবেন, এমনি ধাক্কা দিবেন এবং এই হাত দিয়ে একটু উপর দিকে করবেন। ধাক্কা দিলাম, এই দেখেন এই যে খুলে গেছে, দেখছেন। এই যে খুলছে। তো এই দেখেন খুলে গেছে এটা এটা এই দেখেন এই লকটা, এই দেখেন এই যে লকটা দেখছেন। এই যে এরকম করে আঙুল হাত দেওয়ার পরে এই যে এই আঙুলটা এখানে লাগে, দেখছেন। এটা লাগে না, কিন্তু এটা দিলে এই যে ধাক্কা দেবেন আর এটা একটু করলে প্রেশার দিলে উপর দিকে চলে আসে। আসার পরে দেখেন এই দেখেন এই যে স্ট্যান্ডটা আছে। এই যে এটা এটা এখানে এটা করে এই যে এইখানে লক করা ছিল, এখানে শোয়ানো ছিল। এটা খুলে ব্যাস এটা দাঁড়িয়ে করে এটা খাড়া করে দিবেন আর কি, ঠিক আছে। তো এই যে এটা দাঁড়ায় গেল, লক করে দিলেন। এটা আর এখন এখন আর এটা পড়ার কোনো আপনার সম্ভাবনা নাই, ঠিক আছে। তো দেখেন বন্ধু, এটা আপনার গাড়ির সামনে যে ইঞ্জিল ফাংশন আছে এটা দেখেন, এখানে সব কিছু, এটা ইঞ্জিল, তারপর ব্যাটারি এখানে, তারপরে যা আছে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করবো আর কি, ঠিক আছে। তো প্রথমত আপনাদের এটা খোলার পরে দেখেন এখানে এই রেড ওয়াটার আছে, রেড ওয়াটার এটাকে খুলে আপনাকে চেক করতে হবে। তো আমি এখন খুলতে পারতেছি না, কারণ আমার গাড়িটা আমি এখন চালিয়ে আসলাম, তো এখন আমার গাড়িটা গরম আছে। তো বন্ধুরা, আপনার কোনো সময় এটা গরম অবস্থায় যখন আপনি গাড়ি চালিয়ে আসবেন তখন কোনো সময় এটা খুলবেন না, এটা ঠান্ডা অবস্থায় খুলতে হবে। না হলে এখানে তো গরম পানিটা, এটা খোলার সাথে সাথে পানিটা আপনার মুখে চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ভুলটা কিন্তু আপনারা কখনোই করবেন না। তো এটা খোলার নিয়ম হলো আপনি এটা বাম দিকে মোচার দিলেই খুলে যাবে, ঠিক আছে। বাম দিকে মোচার দিলে এটা খুলে যাবে। খোলার পরে দেখেন, খোলার পরে আপনারা দেখেন খোলার পরে আপনার এই পানিটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা এই পানিটা মানে এরকম বোতল আছে, এখানে এই কালারের পানি পাওয়া যায়, ঠিক আছে। তো দেখেন এখানে এখানে সবসময় এখানে পানি দিবেন। আর এখানে রিজার্ভ ট্যাঙ্কি আছে, দেখেন এটা রিজার্ভ ট্যাঙ্কি, এখানে ফুল লেখা আছে। তো এটা পর্যন্ত এই অর্ধেক পর্যন্ত ফুল করে রাখবেন রিজার্ভ ট্যাঙ্কি। আর এই পানিটা একটু কালারের পানি, আমরা যে পানিটা নর্মাল ইউজ করি ওই পানিটা না, এটা আলাদা একটা পানি আসে, পানি পাওয়া যায়। তো দেখেন দেখেন এই যে, তো এখানে আপনি কিছু দিতে পারেন। দেখেন আমি এটা কিছু পানি আপনাদেরকে ঢেলে দেখাই। এই দেখেন পানিটা দেখেন, এই দেখেন এই দেখেন পানিটা কিন্তু কালার পানি, দেখছেন। কালার পানি আমি দিতেছি, কালার পানি এটা। তো এরকম কালারের পানিগুলো এগুলো পাওয়া যায়, রেড ওয়াটার পানি বললে ওরা দিয়ে দিবে। তো এখান থেকে রেড ওয়াটার পানিটা আপনারা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। তো আপনার এটা হয়ে গেল, রেড ওয়াটার কাজটা হয়ে গেল। ওটা দিয়ে এই দেখেন লক হয়ে গেল, খালাস, এটা কাজ শেষ হয়ে গেল। তারপরে যে কাজটা করতে, এখানে আপনাদের নর্মাল পানি দিবেন, নর্মাল পানি। এখানে আপনার নর্মাল আপনারা যে পানিগুলো ইউজ করেন ওই পানিগুলো দিতে পারেন, ঠিক আছে। তো ওই পানিটা আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন এই নর্মাল পানি একদম সাদা পানি যেটা, এটা আমি এখানে ব্যবহার করব। এই দেখেন, দেখছেন একদম সাদা পানি এটা, এই সাদা পানি। এটা হলো আপনার ওয়াইফারের পানি এটা, ঠিক আছে বন্ধুরা, এটা হলো ওয়াইফারের পানি। এই পানিটা দিবেন এবং এই পানির সাথে আপনি সাবানের পানি ইউজ করতে পারেন, ঠিক আছে। যদি ফেরি আছে না, ফেরি দিতে পারেন, বা টাইড বা হুইল পাউডার এগুলো আপনারা এখানে দিতে পারেন। দিলে কি হবে, যখন আপনি গ্লাসটা ক্লিন করবেন তখন ওয়াইফারের পানিটা যখন দিবেন গ্লাসে, তখন ওই গ্লাসের ভিতর দেখবেন সাবানের পানিটা আসলে গ্লাসটা আপনার বেশি পরিষ্কার হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই দুটো হয়ে গেল। তারপরে আপনারা যেটা করবেন, দেখা যায়
এই যে মোবিলের যেটা আছে মোবিলের এইটা আপনারা এই মোবিলটা চেক করতে পারেন, ঠিক আছে। তো মোবিলটা চেক করার জন্য এটা কিন্তু টান দিবেন, দেখেন টান দেওয়ার পরে এটাকে খুলে নেবেন। এই খুলে নিছি, তো এখানে একটা কাপড় থাকলে ভালো হতো, তো আমি একা, তো এই জন্য তো আপনি সামনে ক্লিন একটা কাপড় দিয়ে টান দিয়ে ক্লিন করে তারপরে আপনি এটা এরকম করে ঢুকিয়ে আবার এটা ঢোকালেন, ঢোকানোর পরে আপনি রাখার পরে রেখে আবার টান দিবেন, তখন আপনি দেখতে পারবেন কী পরিমাণ আপনি মোবিল আছে বা মোবিলটা কতটুকু খারাপ হয়েছে এটাও আপনি দেখতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এভাবে এটাকে আপনি মোবিলটা চেক করতে পারবেন, মোবিল আছে কি না এটা আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। তো এটাকে পরে এই ধাক্কা দিলেন, বাস লেগে গেল। তারপরে আসি আমরা, এই যে এখানে দেখতেছেন এটা আপনার গিয়ার অয়েল, ঠিক আছে। গিয়ার অয়েল এটা আমরা সবসময় 50,000 হইলে চেঞ্জ করি। আপনি এটা চেঞ্জ করার পরে 50,000 চালাইতে পারবেন, 50,000 কিলোমিটার চালাইতে পারবেন এটা, ঠিক আছে। তো এটা আপনি এটা চেক করা দরকার না, কিন্তু তারপর আপনি চেক করে দেখতে পারেন, এটা খুলে দেখবেন যে কালো হয়েছে কিনা, বা যেখান থেকে আপনি এই অয়েলটা মোবিলটা চেঞ্জ করেন, মোবিলটা যেখান থেকে চেঞ্জ করবেন ওনাদের বলে ওনারা খুলে পাচ্ছে আপনার চেক করে দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা মোবিলটা আমরা সৌদি আরবে আমরা এটা 5,000 হইলে চেঞ্জ করি, অনেকে 3,000 4,000 হলে চেঞ্জ করে, আপনার ইচ্ছা আর কি। তো আপনি 3,000 করতে পারেন, 4,000 5,000 করতে পারেন, তো আমরা 5,000 করি আর কি। তো 3,000 4,000 করলে বেশি, ঠিক আছে। তারপরে এখানে আসেন, এটা হলো ব্যাটারি, ঠিক আছে। ব্যাটারি আমি এটা কিছুদিন আগে লাগাইছি, আমার সমস্যা হয়েছিল, গাড়ি স্টার্ট নেয়নি, তখনই ব্যাটারি লাগাইছি। তো এটা হলো ব্যাটারি, ঠিক আছে। এটা ব্ল্যাক, এটা লাল। তারপরে এখানেও গাড়ির একটা ফিল্টার আছে। আর এখানে একটা অয়েল দেখতেছেন, ওইটা আপনার ওই অয়েলটা যে দেখতেছেন ওইটা আপনার ব্রেক অয়েল, ঠিক আছে। দেখা যায় এই যে এটা ব্রেক অয়েল, ঠিক আছে। এটা ব্রেক অয়েল, এটা সবসময় খেয়াল রাখবেন ওটা কি অয়েল আছে কি না, যদি না থাকে তাহলে কিন্তু এটা সস্তা আছে, কিনে নেবেন, ঠিক আছে। তো সামনে আপাতত আপনি এই কয়েকটা যদি আপনি ফলো করেন তাহলেই। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।